শুভ দুপুর। দেখুন তো বন্ধুরা, কত সুন্দর সুন্দর গোল গোল আমরা পেয়েছি। আর পেয়েই লোভ সামলাতে পারলাম না, চাটনি বানিয়ে ফেললাম। একটু লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে সর্ষে পোস্ত একটু বেটে নিয়ে সুন্দর করে একটা চাটনি বানিয়ে ফেললাম। শীতকাল শেষ হয়ে বসন্তকালের দিকে যাচ্ছে, একটু একটু গরমও লাগছে, তাই চাটনি খাওয়ার জন্য মনটাও চটপট